Kr42 যারা মূলত ডিজেল চালিত গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের এই গাড়িটি 1999 সালের মডেল এবং 2003 সালে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির মূলত পেপারস ফেল অবস্থায় আছে। যারা মূলত ডেড ফেল গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের এই গাড়িটিতে 2C ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। কত সিসির হবে ভাই এটা? 2000 সিসির 2C ইঞ্জিন, ডিজেল ইঞ্জিন। একটু আমি দেখিয়ে দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউতে আপনাকে স্বাগত জানাই। যারা মূলত ডিজেল চালিত ইঞ্জিনের গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের এই গাড়িটি। এটি হচ্ছে Kr42, 1999 সালের মডেল এবং 2003 সালে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির মূলত পেপারস ফেল অবস্থায় আছে। যারা মূলত ডেড ফেল গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের এই গাড়িটি। তো আজকের ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন এই গাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং কত টাকা দাম সেটিও আমি জানিয়ে দিব। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তার আগে একটু বলে রাখি, যারা ভিডিওটি ফেসবুকে দেখছেন, যারা আমাকে ভালোবাসেন, আমার ফেসবুক পেজকে ভালোবাসেন, আজকের ভিডিওটি অন্তত একটিবারের জন্য টাইমলাইনে শেয়ার করে রাখবেন। সো ভিউয়ার্স, এটি কিন্তু আমি বলেছিলাম Kr42, যারা মূলত ডিজেল চালিত গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের এই গাড়িটি। এটি মূলত ডিজেল চালিত ইঞ্জিনের গাড়ি। একটু আমি গাড়িটি চারিদিক থেকে দেখিয়ে দিচ্ছি, তারপরে গাড়িটির ভেতরে কন্ডিশনে চলে যাব এবং পেপারস কত তারিখ পর্যন্ত আপডেট অবস্থায় আছে সেটি আমি জানিয়ে দিব। এটি কিন্তু আগে একটু বলে রাখি আপনাদের সুবিধার্থে, এটি হচ্ছে পেপারস ফেল অবস্থায় আছে বর্তমানে। তো সবাই কিন্তু জানেন পেপারস ফেল হলে অবশ্যই গাড়ির দাম কম আসে, তবে এই গাড়িটির কিন্তু দাম মোটামুটি কমই। একটু আমি গাড়িটি দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে বাম পাশের সামনের টায়ার। একটু টায়ারটি দেখিয়ে দিচ্ছি, যদিও বা আলো স্বল্পতার কারণে হয়তো বা একটু সমস্যা হতে পারে, তারপরে আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে বাম পাশের পেছনের টায়ার। এই টায়ারটি কিন্তু বেশ ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটি মূলত হাই ফ্লোরের গাড়ি। এই হচ্ছে পেছনের কন্ডিশন গাড়িটির, এবং অবশ্যই আমি ডান পাশের টায়ার দুইটি দেখিয়ে দিব। একটু আস্তে আস্তে আমি দেখাচ্ছি। গাড়িটির কোথাও ডেন্ট পেন্টের কাজ নেই। ঢাকা মেট্রো 114537, এটি হচ্ছে গাড়িটির নাম্বার। আমি কিন্তু আগেই বলেছি গাড়িটির কোথাও ডেন্ট পেন্টের কোনো কাজ নেই। ঠিক যে অবস্থাতে গাড়িটি দেখতে পাচ্ছেন বাস্তবে এসে কিন্তু ঠিক এই অবস্থাতেই পেয়ে যাবেন। এবং এটি হচ্ছে ডান পাশের পেছনের টায়ার। এটার কন্ডিশন মোটামুটি ভালো আছে। একটু আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। এবং এই মুহূর্তে আমি যে টায়ারটি দেখাচ্ছি এটি হচ্ছে ডান পাশের সামনের টায়ার। এই টায়ারটা একটু দুর্বল হয়ে গিয়েছে। এবং এখানে যে কাজগুলো দেখছেন এগুলো কিন্তু কমপ্লিট অবস্থায় পাবেন। এগুলো কিন্তু মালিক আপনাকে ক্লিয়ার করে দিবে, সেই প্রতিশ্রুতি আমাকে দিয়েছে। মানে সামনের বাম্পারের যে কাজগুলো, এই কাজগুলো কিন্তু আপনাকে করে দেওয়া হবে। এখানে হালকা একটু অ্যাক্সিডেন্ট হয়েছিল, মানে কুকুরের সাথে বেঁধে গিয়েছিল, এই কারণে কিন্তু একটু দেবে আছে হালকা একটু আসলে। এছাড়া তেমন কোনো কিন্তু ডেন্ট পেন্টের কোনো কাজ নেই, আমি কিন্তু বারবারই বলেছি। এখান থেকে হালকা একটু পানি ঢোকে, এই কারণে আসলে এই গ্লাসটা উঠায় এবং আঠা দিয়ে নামায় দিলে কিন্তু ঠিক হয়ে যাবে। গাড়িটির এসি বর্তমানে ঠিক নেই। আচ্ছা ভাই, এসি করতে হলে কি লাগবে গাড়ির ভাইয়া? কেমন খরচ হতে পারে? আচ্ছা, বর্তমানে এসি ঠিক করতে হলে 20-25 হাজার টাকা খরচ হবে। তারপর আমি একটু ড্যাশবোর্ডটি দেখিয়ে দিচ্ছি। একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি যাতে করে অন্তত ভিডিও দেখে আপনারা গাড়িটি সম্পর্কে বিস্তারিত ধারণা নিতে পারেন। একটু এই ধারগুলো দেখিয়ে দিচ্ছি। ড্রাইভার প্যানেলের পাশে যে দরজার ধার, এই ধারগুলো। যদি সিট কন্ডিশন পেছন সামনে থেকে দেখাই তাহলে বেশ মোটামুটি ভালো আছে। যেহেতু এসি ঠিক নেই এই কারণে কিন্তু ফ্যানগুলো দেওয়া আছে। ভালো মূলত আসলে গ্রামের রাস্তায় চলে, এই কারণে এসি ঠিক করার প্রয়োজন হয় না। তো এই ছাদগুলো দেখিয়ে দিচ্ছি আমি। ছাদ একটু বাম পাশ থেকে দেখাবো। একটু বাম পাশ থেকে যদি দেখায় দেখতে ঠিক এই কন্ডিশনে আছে। গাড়ির পেপারসগুলো আমি দেখেছি, এখানে পড়েই আছে আপাতত। ভাইয়া দরজাটা একটু খুলে দেন তো। আচ্ছা, একটু আমি ভেতরে দেখিয়ে দিচ্ছি। হচ্ছে ছাদের কন্ডিশন, এবং সিট কিন্তু আমি আগে দেখিয়েছি, তারপরেও একটু ভালোভাবে আপনাদের সুবিধাটা দেখিয়ে দিচ্ছি। ভাই কজন বসা যায় সিটে? 9 জন বসা যায়। কাগজ কলমে কত আছে? 7 সিট না 8 সিট নাকি? হ্যাঁ, এই ড্রাইভার দিয়ে 8 সিট। ও আচ্ছা, একটু ভালোভাবে আমি দেখাচ্ছি। আচ্ছা চলেন পিছনের ডালাটা একটু দেখাবেন। এটা তো ডিজেল ইঞ্জিন, তাই তো? আমি কিন্তু আগেই বলেছি এটা হচ্ছে ডিজেল ইঞ্জিন, এই কারণে কিন্তু পেছনে কোনো সিলিন্ডার নেই।
তারপর আপনাদের সুবিধার্থে ধারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। একটু আস্তে আস্তে আমি দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, একটু ইঞ্জিনটা একটু স্টার্ট করবেন, নামায় দেন তো ভাই। একটু বনারটা একটু ওঠান ইঞ্জিনের, একটু আস্তে আস্তে আপনাদের সুবিধার্থে আমি একটু এই ধারগুলো দেখাচ্ছি, তারপরে ইঞ্জিন স্টার্ট করে দেখাবো। আচ্ছা, একটু ভিতরে যান, স্টার্ট করেন। না, 2C গাড়িটিতে 2C ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। কত সিসির হবে ভাই এটা? 2000 সিসির 2C ইঞ্জিন, ডিজেল ইঞ্জিন। একটু আমি দেখিয়ে দিচ্ছি, স্টার্ট করেন। এইগুলোটা চাপ দেন। ঠিক আছে, বন্ধ করে দেন ভাই। সো ভিউয়ার্স, এতক্ষণ আমি গাড়ি দেখালাম, তবে গাড়ির সব থেকে ইম্পর্টেন্ট সেটি হচ্ছে গাড়ির দাম। তবে তার আগে আমি কিন্তু বারবারই বলেছিলাম যে এটি হচ্ছে ডেড ফেলের গাড়ি, মানে পেপারস ফেল অবস্থায় আছে এবং ডিজেল ইঞ্জিন। তো ট্যাক্স টোকেনের মেয়াদ আছে 2016 সাল পর্যন্ত এবং ফিটনেসের মেয়াদ আছে 2014 সাল পর্যন্ত। তো গাড়িটির দাম কত হতে পারে? তো গাড়িটির দাম হচ্ছে 3,80,000 টাকা। আমি আবার বলছি, গাড়িটির দাম হচ্ছে 3,80,000 টাকা। চাইলে আপনি সামান্য কিছু দাম দর করতে পারবেন। ভিডিও ডেসক্রিপশন এবং টাইটেলে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কথা বললে আপনি কুষ্টিয়া দৌলতপুর থেকে গাড়িটি দেখে নিতে পারবেন। তো দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমার জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম।